ঘুমের ঘোরে বারে বারে উচ্চ স্বরে নাক ডাকে এমন কে কে আপনার বাসায় থাকে? মেনশন করুন তাকে যাকে নাক ডাকতে দেখে মনে হবে ঘুম যেন তার উপরে জেঁকে বসেছে। এই ক্ষেত্রে জানা দরকার, ঘুমের মধ্যে নাক ডাকা বেশিরভাগ ক্ষেত্রেই স্বাভাবিক ব্যাপার নয়। এটি একটি শারীরিক সমস্যা যা অনেক সময় মারাত্মক ক্ষতির কারণ হয়। ঘুমের মধ্যে নাক ডাকার সমস্যা কিভাবে দূর করবেন সেই ব্যাপারে আজকের ভিডিওতে বিস্তারিত বলবো ইনশাআল্লাহ। প্রথমেই জানি যে যাদের ঘুমের মধ্যে নাক ডাকার সমস্যা আছে তাদের অনেক সময় দেখা যায় স্লিপ অ্যাপনিয়া হয়, অর্থাৎ ঘুমের মধ্যে হঠাৎ করে নিঃশ্বাস বন্ধ হয়ে যায় এবং এটাকে বলা হয় স্লিপ অ্যাপনিয়া। এর কারণে কিন্তু মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে, অনেক সময় রোগী কিন্তু মারাও যেতে পারেন। এটা কেন হয়? সাধারণত রোগী যখন নাক ডাকেন তখন এটা কি বোঝায়? সাধারণত এটি বোঝায় যে নাক এবং মুখ দিয়ে ফুসফুসে বাতাসটা ঠিকমতো যেতে পারছে না। যদি বাতাস ঠিকমতো যেতে না পারে তাহলে অক্সিজেনও কম যাবে, যার ফলে পরবর্তীতে দেখা যায় ফুসফুসে, ব্রেইনে বা হার্টে অক্সিজেনের সাপ্লাইটা কম হচ্ছে। যদি এটা অতিরিক্ত পরিমাণে হয়, অর্থাৎ খুব বেশি কম যায়, সেই ক্ষেত্রে কিন্তু রোগীর মারাত্মক সমস্যা হতে পারে। বিশেষ করে আপনার যদি ঘুমের মধ্যে নাক ডাকতে ডাকতে হঠাৎ নিঃশ্বাস বন্ধ হয়ে ঘুম ভেঙে যায় এবং আবার ঘুমালে কিছুক্ষণ পর আবার যদি ঘুম ভেঙে যায়, পাশাপাশি যদি ঘুমের মধ্যে শ্বাসকষ্ট হয়, সেক্ষেত্রে বুঝবেন আপনার নাক ডাকার সমস্যা একটু মারাত্মক আকারে দেখা দিয়েছে। পাশাপাশি যদি সপ্তাহে 3 বার বা তার চেয়ে বেশি হয় এবং নাক ডাকার সমস্যা যদি খুব বেশি মারাত্মক জোরে শোনা যায়, সেক্ষেত্রেও কিন্তু এটা সমস্যার কারণ হতে পারে এবং ব্যবস্থা আপনাকে কিন্তু নিতেই হবে। এবার আসি ঘুমের মধ্যে নাক ডাকার সমস্যা কিভাবে দূর করবেন। প্রথম যে পয়েন্টটা সেটা হচ্ছে নাকের যে ছিদ্রগুলো আছে সেগুলোকে খোলা রাখা। বিশেষ করে প্রায় দেখা যায় অ্যালার্জির কারণে কিংবা ধুলোবালি লাগলে, বিভিন্ন কারণে বা সর্দি হলে তো দেখা যায় নাকের যে ছিদ্রগুলো আছে সেগুলো কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু মানুষ নাক ডাকতে পারে। তো সেক্ষেত্রে আপনি কিন্তু এগুলোকে খোলার জন্য আপনি আফরিন নেজাল ড্রপ আছে, যেটা 0.05% বড়দের জন্য এবং ছোটদের জন্য 0.025% স্ট্রেংথে পাওয়া যায়। তো এই ড্রপ যদি আপনি নাকে ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার নাক খুলে যেতে পারে, ফলে আপনার নাক ডাকার সমস্যার সমাধান হতে পারে। আবার আপনার নাকের দুই পাশে যে ছিদ্র আছে সেগুলো যদি কোনো কারণে বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু আপনি নাক ডাকতে পারেন। সেটা কি কারণে বন্ধ হতে পারে? সাধারণত পলিপ যদি হয়ে থাকে এখানে ভিতরে, কিংবা যে টার্বিনেটগুলো আছে সেগুলো যদি ফুলে ফুলে যায়, সেক্ষেত্রেও কিন্তু বন্ধ হতে পারে। এই ক্ষেত্রেও কিন্তু আপনার ডাক্তারের পরামর্শ নিতে হবে, কারণ এই ক্ষেত্রে অনেক সময় অপারেশন লাগতে পারে। আবার নাকের মাঝখানে যে সেপ্টাম আছে, অর্থাৎ দুই পাশে যে ছিদ্র আছে, সেটাকে যেই একটা অংশ ডিভাইড করেছে সেটা অনেক সময় বেঁকে যেতে পারে। বেঁকে গেলে কিন্তু নাকের ছিদ্রটা সরু হয়ে যাবে বা বন্ধ হয়ে যাবে, যার ফলে কিন্তু আপনার নাক ডাকার সমস্যা বাড়তে পারে। সেক্ষেত্রে কিন্তু একজন নাক কান গলা বিশেষজ্ঞ দেখিয়ে সেটাকে অবশ্যই অপারেশন করে নিতে হবে। এবং নাকের মধ্যে বিভিন্ন ধরনের ইনফেকশন, সাইনোসাইটিস কিংবা প্রদাহ হয়েও কিন্তু আপনার নাকের ছিদ্র বন্ধ হয়ে নাক ডাকতে পারেন। সেই ক্ষেত্রেও কিন্তু পর্যাপ্ত চিকিৎসা নিতে হবে, বিশেষ করে অ্যান্টিবায়োটিকের দরকার হতে পারে। 2, ঘুমের পজিশন ঠিক রাখা। আপনার যদি নাক ডাকার সমস্যা বেশি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি চিত হয়ে শোবেন না, আপনি শোবেন ডান পাশে বা বাম পাশে কাত হয়ে। সেক্ষেত্রে আপনার নাক ডাকার সমস্যা কিন্তু একটু কমবে। পাশাপাশি আপনি চাইলে ডান পাশে বাম পাশে কাত হয়ে পিঠের পিছনে কিন্তু একটি বালিশ রাখতে পারেন, যাতে ঘুমের মধ্যে আপনি আবার চিত হয়ে না যান। সেক্ষেত্রে চিত হয়ে গেলে রাতের বেলা দেখা যাবে শ্বাসকষ্ট হচ্ছে এবং ঘুম ভেঙে যাচ্ছে। এবং 3 নাম্বার হচ্ছে ওজন ঠিক রাখা। আপনার ওজন যদি খুব বেশি হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনি নাক ডাকতে পারেন, তাই চেষ্টা করবেন ওজন কমিয়ে রাখতে। 4, একটি ডিভাইস আছে যেটি আপনি নাকের সামনে রাস্তায় যদি লাগিয়ে রাখেন সেক্ষেত্রে কিন্তু নাক খোলা থাকবে এবং নাকে শ্বাস নিতে সমস্যা হবে না, ফলে নাক ডাকার সমস্যাও কিন্তু অনেক ক্ষেত্রে দূর হবে। এবং 5 নাম্বার হচ্ছে বিছানাপত্র পরিষ্কার রাখা। বিশেষ করে বিছানাপত্রতে যদি ধুলাবালি থাকে সেক্ষেত্রে যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদের কিন্তু অ্যালার্জিটা একটু বেড়ে যেতে পারে। পাশাপাশি আপনার শ্বাসকষ্ট হতে পারে এবং সর্দি কাশি এগুলো হওয়ার কারণে নাক বন্ধ হয়ে কিন্তু আপনার নাক ডাকার সমস্যা দেখা দিতে পারে। তাই সবসময় চেষ্টা করবেন বিছানাপত্র, আসবাবপত্র বা আশেপাশে যেসব কাপড় চোপড় আপনি ব্যবহার করবেন সব কিছু যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। 6, মাথার পিছনে একটি উঁচু বালিশ দিয়ে মাথা উঁচু করে রাখলে নাক ডাকার সমস্যা একটু কমতে পারে। তবে খেয়াল রাখবেন এই ক্ষেত্রে আপনার বুকের সামঞ্জস্য যাতে ঠিক থাকে। আপনার মাথা অনেক উঁচু, বুকটা নিচু, সেক্ষেত্রে কিন্তু আপনার ঘাড়ে ব্যথা শুরু হয়ে যেতে পারে। 7, অ্যালকোহল বা মদ্যপান থেকে দূরে থাকুন, কারণ অ্যালকোহল সেবন করলে আপনার জিভের পিছনে যে পেশি আছে সেগুলো শিথিল হয়ে যেতে পারে, যার ফলে দেখা যায় এদিক দিয়ে বাতাস যেতে সমস্যা হয়, বাধাগ্রস্ত হয়, যার ফলে কিন্তু আপনার নাক ডাকতে পারেন। তাই চেষ্টা করবেন অ্যালকোহল থেকে যথাসম্ভব দূরে থাকতে। আজকে যেসব পরামর্শ দিয়েছি সেগুলো
যদি ঠিকঠাক মেনে চলতে পারেন তাহলে ঘুমের মধ্যে নাক ডাকার সমস্যা দূর হবে এবং আপনি ঘুমের মধ্যে হঠাৎ করে ঘুম ভেঙে যাওয়া বা নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়া এই ধরনের মারাত্মক ঝুঁকি থেকে রক্ষা পাবেন। পাশাপাশি আপনার পাশে যিনি শোবেন তিনিও কিন্তু আরামে ঘুমাতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। আজকে তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।